মর্নিং। ইসএস ডায়েরির নতুন পর্বে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে আমরা একটা নতুন রেসিপি ট্রাই করছি মাটনের। সেটা হচ্ছে পুরো বাটার দিয়ে মটনটা করা হবে। তো যেটা দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচিগুলি দেওয়া হচ্ছে, এগুলো পুরো বাটারের ওপরে এই পরিমাণ বাটারটা দেওয়া হয়েছে, মানে একটা গোটা বাটারকে 4 ভাগ করার একটুখানি কম পরিমাণ এর মধ্যে অ্যাড করা আছে, আর তার মধ্যে অল্প একটু সর্ষের তেল অ্যাড করা আছে। তারপরে বাকি রেসিপিটা অ্যাজ ইউজুয়াল যেমন করা হয় সেরকম গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট, আলু সমস্ত কিছু সহযোগে, সমস্ত ধনে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু সহযোগে ভালোভাবে কষিয়ে নিয়ে 2-4টে সিটি ফেলে দেওয়া। এই হচ্ছে একটা নিহারি টাইপের মটনের রেসিপি। আর তার সাথে আছে উচ্ছে আলু ভাজা। এটা হচ্ছে আমাদের সিম্পল লাঞ্চের মেনু। তো এই যে মাটনটা রেডি হয়ে গেছে এবং জাস্ট খেতে বসবো। আর মাটনটা এত সুন্দর গন্ধ আর সেন্ট হয়েছিল না, আর এত ভালো টেস্ট হয়েছিল যে জাস্ট বলে বোঝাতে পারবো না। মানে যদি তোমরা করে দেখো তাহলে বুঝবে, মানে তেলের বদলে বাটার দিয়ে একবার করে দেখো, যে হজম হবে না এরকম কিছু ব্যাপার নয়, হজম চটজলদি হবে আর খেতে একদম দুর্ধর্ষ হবে। আর যে সেন্টটা ছাড়ছে না ওইটা মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। আর খেতে তো একবারে অসাধারণ থেকে অসাধারণ। যাই হোক, এখন ইভিনিংয়ে আমি আর মেয়েটা বেরোচ্ছি একটু ঘুরতে, মানে একটু বাজারে যাব আর একটু পার্লারে যাব। একটা শাড়ি দেওয়া আছে আয়রনে, মানে পালিশ করতে, সেটা নিয়ে আসবো। এই টুকটাক কয়েকটা কাজ করতে যাব, যেহেতু ওর ছুটি পড়ে গেল। কারণ কালকেই লাস্ট ওর স্কুল হয়েছে, তারপরে আজ থেকে ওর ছুটি পড়ে গেল দিওয়ালির 1 সপ্তাহ ছুটি আছে, তারপরের সপ্তাহে নেক্সট উইকে আবার ওদের স্টার্ট হবে স্কুল। তো আমি এরকম একটা জিন্স পরেছি, তার উপর একটা কুর্তি পরেছি, নিয়ে যাচ্ছি, বেরোচ্ছি। বাইরে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, মানে কুয়াশা পড়ছে জানো তো। আর মানে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে ওয়েদারটা। আর মানে এরপরে যেটা বলছে যে ঘূর্ণিঝড় আসবে, তারপরে বোধহয় ভালো রকম ঠান্ডা ঠান্ডা পড়ে যাবে। যাই হোক, আইব্রোটা অনেকদিন করানো হয়নি। মেয়েটা স্কুল থাকলে না আমার বেরোনোই হয়ে ওঠে না, যে সময় করে বেরোবো বেরোতেই পারি না, কারণ ওর হোম টাস্কগুলো করাতে হয় সন্ধ্যেবেলা। ঠিক আছে তো কই দেখি এখানে বল। গলেনি? ঠিক আছে, পরে খাবে। কেন গলে যাবে এখনই? দোকান থেকে ফেরবার সময়, মানে ওই বাজার থেকে ফেরবার সময় আমরা এখন একটু শ্বশুর শাশুড়ির ঘরে এসেছিলাম, মানে শ্বশুর শাশুড়ির ফ্ল্যাটে এসেছিলাম একটু ঘুরতে। ওখানেই একটু মানে এইসব বাবু খেলা টেলা করছে, যে জলের গ্লাসগুলোতে জল ঢেলেছে নি সবাইকে দিচ্ছে আর কি, ডিস্ট্রিবিউট করছে। সবাই চা নাও, চা করেছে, এরকম একটা ব্যাপার। আর এটা হচ্ছে ওর দাদু। তো এইসব করে টোরে তারপরে আমরা ঘরে ফিরলাম, যেহেতু আমাদের ডিনারে অত তামঝাম করতে হবে না তার জন্যে। তো ঘরের ডাইনিং টেবিলের অবস্থাটা এরকম, হাজবেন্ড মশাই বাজার করে নিয়ে এসছে অল্প বিস্তর আর কি, ফল সবজি এই সমস্ত কিছু। তো এগুলো সমস্ত কিছু ঢোকানো হয়নি, যেহেতু সমস্ত ফ্রিজটাই ফাঁকা আছে। তো আমার এরকম ডবল ডোর ফ্রিজ, আমি উইকলি ফ্রিজটাকে ক্লিন করি। যখনই আমার সবজি শেষ হয়ে যায় তখনই সবজি রিফিল করার আগে ফ্রিজটাকে ক্লিন আপ করি। তো আমি ভাবলাম এই ক্লিন আপটা তোমাদের সাথে শেয়ার করি, তাহলে কারুর কম বেশি একটু উপকার হতেই পারে। কারণ যদি আমরা ফ্রিজটাকে একটু ক্লিন করে রাখি, ফ্রিজের লংজিভিটি বাড়বে, ফ্রিজটা নিট অ্যান্ড ক্লিন থাকবে, জাম ছড়ানোর চান্স কম থাকবে। তো এটা হচ্ছে আমার ডিপ ফ্রিজের অবস্থা। আর একটা জিনিস দেখাই, এই চকলেটটা আমার ভাসুর পাঠিয়েছে সাউথ আফ্রিকা থেকে। তো খাওয়া প্রায় হয়ে গেছে, শেষের দিকে রয়েছে। ওপরটা মিন্টের ডেক দেওয়া আছে আর কি, এখানে পাওয়া যায় না ওটা, এই ফ্লেভারটা দেখেছি এখানে কোথাও পাওয়া যায় না। তো আমি ফ্রিজটা পরিষ্কার করার জন্য প্রথমে ফ্রিজের মধ্যে যে যাবতীয় জিনিসগুলো আছে সেগুলো সব আমি নামিয়ে নিচ্ছি। দেখো আমার ভেজিসের বক্সটা পুরো ফাঁকা, শুধু ধনেপাতাটুকু রয়েছে, বাকি আর কিচ্ছু নেই। তার কারণ ওইটাই যে সবজি বাজারগুলো আবার নিয়ে এসছে, সেগুলো আমি প্রতিবারই তাই করি। যখনই ও সবজি বাজার নিয়ে আসে রিফিল করার আগে আমি সমস্ত কিছু কিন্তু ক্লিন আপ করি, পরিষ্কার করি ফ্রিজটাকে। তার জন্য ফ্রিজটা খুব নিট অ্যান্ড ক্লিন থাকে, পরিষ্কার থাকে। তো এখানে একটু নারকেল রাখা আছে, দই রাখা আছে দেখলে, এইটাতে একটু সর্ষে বাটা রাখা আছে, এগুলো সব আমি ফ্রিজে রাখি। তারপরে এর আগে যে রাখলাম গোবিন্দভোগ চাল, তারপরে আটা মানে ময়দা, যেটা সাদা ময়দা সেটা, এই লেবুর টুকরোগুলো আমি এইভাবে কেটে ফ্রিজে রেখে দিই, তাতে ফ্রিজের গন্ধটা না দূর হয়ে যায়। মানে ফ্রিজের মধ্যে যদি ধরো একটা অন্যরকম স্মেল ছাড়ছে, বাজে স্মেল, অনেক সবজি টবজি রাখার ফলে, তো সেই সমস্ত স্মেল কিছু ছাড়বে না। বা তুমি যে জায়গায় ফ্রিজে মাছ বা মাংস স্টোর করো সেখানে দেখবে একটা অন্য ধরনের স্মেল থাকে, সেখানে এক টুকরো লেবু কেটে রেখে দেবে, সেই বাজে স্মেলটা, দুর্গন্ধটা ওই লেবুটা শুষে নেবে। তার জন্য ওটা খুবই উপকারী। আমি তার জন্য ডিপ ফ্রিজেও একটা রাখি এবং নর্মাল ফ্রিজেও একটা রাখি।
প্রথমেই আমি একদম টপ মোস্ট ওপর থেকে মানে শুরু করেছি, একদম ওপরে চিলারটা পরিষ্কার করছি, তারপরে ওই যে আমার স্লাইড আছে ফার্স্ট যেটা র্যাক সেটা আমার স্লাইডিং সেটা করব, তারপরে আস্তে আস্তে নিচের দিকে যাবো। দেখো কাজু কিশমিশও আমার রাখা থাকে ফ্রিজে, সমস্ত কিছু আমি ফ্রিজে রাখি, তার জন্য কি বলতো পোকাগুলো লাগে না আর খুব ভালো থাকে ফ্রিজে রাখলে। আর আমি যেহেতু প্রায়ই আমার সবজি শেষ হলেই বলছি আমি ফ্রিজটা ক্লিন আপ করি, তার জন্য আমি শুধু একটা ভিজে ন্যাকড়া ইউজ করছি এখানে, অন্য কোনো কিছু কিন্তু আমি ইউজ করিনি, কোনো সলিউশনও বানাইনি। যদি তুমি দীর্ঘদিন পর ডিপ ফ্রিজ করো মানে ডিপ ক্লিনিং করো ফ্রিজটাকে, সেক্ষেত্রে তোমাকে একটা সলিউশন বানাতে হবে, সেটা অলরেডি আমার একটা ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। তো মানে এই যেহেতু তুমি যদি প্রায়ই করতে থাকো না, একটা ভিজে ন্যাকড়া দিয়ে যদি ফ্রিজটাকে ক্লিন করো, তাহলে দেখবে এমনিই ক্লিন হয়ে যাচ্ছে। নাহলে কিছুদিন পর পরই দেখবে কোনো কিছু জল জলের একটা আস্তরণ পড়ে যায়, হলুদের একটা আস্তরণ পড়ে যায়, তারপর ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো ও তো সবজি টবজি থেকে পড়তেই থাকে। তো দেখো ভিজে ন্যাকড়া দিয়ে আমি পরিষ্কার করলাম, কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে গেছে, প্রত্যেকটা জায়গা একদম ঝকঝক তকতক করছে। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে আমি প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে সাজিয়ে রাখবো। এই যে দেখো লেবুর টুকরো এক টুকরো রেখে দিলাম, গন্ধটা ওইটা কিন্তু আমি ইউজ করবো না, লেবুটা জাস্ট ওখানে রাখা থাকবে, কিছুদিন বাদ ওটা চেঞ্জ করে আবার এক টুকরো লেবু রেখে দেবো। লেবু তো আমাদের প্রায়ই ঘরে রাখাই থাকে, আমরা খাই, তার মধ্যে এক টুকরো ফ্রিজে রাখতে কোনো দোষ নেই। তো মাঝে মাঝে আমি ভুলে যাই ফ্রিজে কী কী জিনিস রাখা আছে, কী কী রাখা নেই, তার জন্য মাঝে মাঝে আমি খুলে খুলে দেখি, এরকম দেখো আমি ভুলে গেছি এগুলোতে কী কী রেখেছি। আমি কি হয় সবজিগুলোকে কেটে কেটে না, কোনো কোনো সবজি দেখবে দীর্ঘদিন রাখা থাকলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর ছোট নিউক্লিয়ার ফ্যামিলিতে কি হয়, অনেক সবজি বাজার করে আনার ফলে প্রত্যেকটা সবজি তো আর সঙ্গে সঙ্গে খাওয়া হয় না, তো কিছু কিছু সবজি খারাপ হয়ে যেতে থাকে, তো সেগুলো কেটে রাখলে আবার সেটা কিছুদিন থাকে। সবসময় তো সবটা রান্না করে রাখা সম্ভব নয়। এই যে দেখো এক ঝুড়ি ফল, তো এই ফলগুলো তো একবারেই সমস্ত খাওয়া সম্ভব নয়, তো দেখো যেগুলো নতুন টাটকা এনেছে সেগুলো তলায় রাখলাম এবং ওপরগুলো ওপরে রাখলাম, সেরকমই। তো ফলগুলো তো আর কাটা ফল খাওয়া যায় না, তো ফল কেটে সঙ্গে সঙ্গে খেয়ে নিই, আমরা তিনজনেই খাই। কিন্তু সবজিটা কি করি, কেটে এরকম কন্টেনারে ভরে রাখি, তো কখন কি কেটে রাখি খেয়াল থাকে না, তার জন্য যখন সময় পাই তখন ওরকম কেটে রাখি, আবার যখন ভুলে যাই তখন খুলে খুলে দেখি। আর এই যে সাইডের র্যাকগুলোতে দেখো ডিমও প্রায় শেষ, তার জন্য সব পরিষ্কার করে মুছে নিলাম, যেহেতু এটা ফাঁকা ছিল এখানে একটা জলের বোতল দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড মশাই আবার ফ্রিজের জল ছাড়া খেতে পারে না, মানে এখনও পর্যন্ত ও কিন্তু ফ্রিজের জলই খাচ্ছে, আমি আর আমার মেয়েটা নর্মাল ওয়াটার খাই, কিন্তু ও কিন্তু ফ্রিজের জল খাচ্ছে। তো যে সবজিগুলো ডাইনিং টেবিলে দেখলে সেগুলো সব দুপুরবেলা আমি ধুয়ে ওখানে ডাইনিং টেবিলে জল ছড়িয়ে মিলে রেখেছিলাম, ওগুলো সব শুকিয়ে গেছে, নিয়ে পলিথিনেও ঢুকিয়ে রেখেছি, জাস্ট ভেজিস বক্সে তুলে রাখবার শুধু অপেক্ষা। আর মেয়েটা ওখানে যে বসে আছে, বসে বসে আমাকে বলছে তুমি আমাকে হেল্প করতে দিচ্ছ না, তুমি আমাকে হেল্প করতে দিচ্ছ না, আমি তোমাকে হেল্প করবো। যে তোমার মা এখানে তুমি হেল্প করার কিছু নেই, যদি থাকতো আমি করতে দিতাম। তো ওর খুব হেল্প করার ইচ্ছা, খালি বলছে, তো আমি বললাম ঠিক আছে আমি ফ্রিজটা ক্লিন আপ করে নিই, তারপরে তুমি জিনিসগুলো তুলে রাখতে আমাকে সাহায্য করবে। তো এই যে ব্যাপার, এই যে সবজিগুলো এনেছে, পেঁপে নিয়ে এসছে, ওটাতে বরবটি আছে, উচ্ছে, মূলো, কুমড়ো, আর এটা হচ্ছে ক্যারেট, গাজর, আর বাঁধাকপি আছে একটা, সেটা মানে ওই দিকে রাখা আছে, এখনো তোলা হয়নি। আর ধনেপাতা ছিল, আর কিছু ফ্রুটস নিয়ে এসছে। তো এই যে দেখো সমানে বলছে আমি হেল্প করবো হেল্প করবো, তার জন্য ওকে বললাম তুমি এগুলো তুলে রাখো আস্তে আস্তে। আর ওই যে ঝুড়িটা রাখলাম এটা, ওটার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো এই সমস্তগুলো রাখি, আর ওইটাতে ফ্রুটস থাকে। তো এটা মোটামুটি এরকম করে আমি সেটেল করে রেখেছি আমার নিজের মতো করে। আর ওই কলাগুলো এনেছে, এই হচ্ছে ব্যাপার। তো ফ্রিজটা দেখো কতটা নিট অ্যান্ড ক্লিন রাখছে আর কতটা ফ্রেশ লাগছে। কোনো জায়গা যদি নিট অ্যান্ড ক্লিন থাকে না, তোমার দেখেও চোখের শান্তি, মনের শান্তি, এরকম একটা ব্যাপার। আর রাত্রেবেলা যেহেতু আমার তোমার রান্নার ঝামেলা ছিল না, এই যে ঝুড়ি চাপা দিয়ে রাখলাম কলাগুলো, আর দেখো লেবু এক টুকরো নিচে রেখেছি, এক টুকরো আমি ডিপ ফ্রিজে রাখলাম। ডিপ ফ্রিজে আমার প্রচুর মাল থাকে, মানে বেসন থেকে আরম্ভ করে সমস্ত জিনিস আমি ওখানে তুলে রাখি, যেহেতু দীর্ঘদিন ফ্রিজে জিনিস রাখলে জিনিসটা পোকা লাগে না, নষ্ট হয় না। মুগ ডাল বলো, আতপ চাল বলো, গোবিন্দভোগ চাল বলো, বেসন বলো, সমস্ত কিছু কিন্তু আমি ফ্রিজেই রাখি। যেহেতু ছোট ফ্যামিলি, সমস্ত জিনিস আনার পর এইটুকু তো সামান্য জিনিস আনা যায় না, খানিকটা একটা সমপরিমাণ জিনিস আনতে হয়। তো সেই জিনিসটা তো চটজলদি শেষ হয় না, সেক্ষেত্রে কি করা হয়, তো তোমার ওই ফ্রিজে রেখে দিই, তারপরে ইউজ করা হয়, তাহলে জিনিসটা ভালো থাকে এবং ফ্রেশ জিনিসটাও আমরা খেতে পারি, পোকা টোকা লাগে না। তো ফ্রিজ পরিষ্কার করার পর সবসময় ওই ফ্রিজের সামনেটা আমি ঝাঁট দিয়ে নিই, পরিষ্কার করে নিয়ে একবার ওই আমার যেটা মপ আছে সেটা দিয়ে একবার মুছে নিই, তাহলে নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। আর আমাদের এই নিচটাতেই খেতে বসি, ডাইনিং টেবিলটা যে দেখছো, ডাইনিং টেবিলটাতে খেতে বসি না, কারণ টিভি দেখতে খুব অসুবিধা হয়, আর খেতে বসে একমাত্র ওই সময়টাতেই আমি আর আমার হাজব্যান্ড টিভি দেখি।
খেতে বসে টিভি দেখা উচিত নয়, অবশ্যই সবাই বলে, কিন্তু তবুও আমাদের যেহেতু অভ্যাস হয়ে গেছে তাই দুপুরবেলা আর রাত্রেবেলা খেতে বসে আমরা টিভি দেখি। তার জন্য নিচটাতে খেতে বসি, শতরঞ্জি পাতা আছে ওখানটাতে। আর আজকের মটনটা না ভীষণ ভালো ছিল দেখো, একদম পুরো মানে পুরো জেলি যেটা বলে, মানে চর্বি যেটা বলে, আমার মেয়ে জেলি বলে তো তাই ওর শুনে শুনে আমারও অভ্যাস হয়ে গেছে। পুরো চর্বি চর্বি পিসগুলো, মানে জাস্ট অসাম খেতে ছিল, একদম নরম তুলতুলে। আর রান্নাটাও হয়েছিল ভীষণ ভালো। তো এখন মেয়েটাকে খাওয়াচ্ছি, এরপরে আমাদেরও মটনটা রাখা আছে, জাস্ট রুটিগুলোও করা হয়ে গেছে, ভাতটা গরম করা আছে, খেয়ে নেব। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে যেন ভুলো না। এক্ষেত্রে বলে রাখি, যখন আমাদের বিয়ে হয় তখন এই ফ্রিজটা আমরা কিনেছিলাম, মানে আমার হাজবেন্ড কিনেছিল, আমি কিনিনি। তো উম, তখন থেকেই ফ্রিজটা কিন্তু অ্যাজ ইট ইজ আছে, এত সুন্দর আছে। তার মানে বুঝতেই পারছো ফ্রিজটাকে এত সুন্দর কেয়ারিংয়ে রাখার জন্যই কিন্তু এত ভালো আছে। যদি উইকলি তোমরা একবার ফ্রিজটা এইভাবে ক্লিন করো, বা যখনই তোমার ফ্রিজে জিনিস শেষ হয়ে যাচ্ছে, এরকম তো হয়ই না যে সবজি শেষ হয়ে গেল, ডিম শেষ হয়ে গেল, ফ্রিজটা মোটামুটি ফাঁকা আছে, সেই সময় একবার যদি ফ্রিজটা ক্লিন করে নাও ভিজে একটা কাপড় দিয়ে, তাহলে সেই ফ্রিজটা কিন্তু দীর্ঘদিন খুব ভালো থাকবে। যাই হোক, করলে জানিও অবশ্যই, এবং পারলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব